আমার একটা বাড়ি ছিল পদ্মা নদীর তীরে, সাত পুরুষের জন্ম গেছে কর কুঠারই নীড়ে, একটুখানি উঠোন ছিল ছোট্ট কয়টা ঘর, পাশেই ছিল বাবা মায়ের পুরনো কবর, দক্ষিণে এক পুকুর ছিল খানায় খানায় জল, দক্ষিণ হাওয়া ঢেউগুলো তার করত ঠলমল, হালের দুটো বলদ ছিল একটা দুধের গায়ে, ওরা যেন ছিল আমার ভগ্নি এবং ভাই, ঘরের মুখে ছিল দুটো লাল গোলাপের ছাড়া, সারা বাড়ি থাকতো ফুলের গন্ধে মতোয়ারা, লাল ফুয়ের এক মাছা ছিল আঙ্গিনার এক পাশে, ফুয়ের ডকা দুলত সেতায় দক্ষিণা বাতাসে, তাজমহলের রূপ ছিল মোর সবুজ শ্যামল নীড়ে, আসতে যেতে পথের প্রতীক চাইত ফিরে ফিরে, এই বাড়িতে তেমন সুখে যাচ্ছিল দিন কেটে, যেমন সুখে শিশুরা সব ঘুমাই মায়ের পেটে, আমার সুখ সইল না ওই পদ্মা নদীর প্রাণে, বান ডেকে সেই ঢেউ তুলে মোর বক্ষীর আঘাত হানে, ঘর বাড়ি সব বাসিয়ে নিল বাসালু দুই আঁখি, অশ্রু ছাড়া কিছুই সে মোর রাখল না আর বাকি, কাল যেখানে ছিল আমার মাথা পূজারটাই, আর সেখানে জলের খেলা আমার কিছু নাই, বাপ মা আমার ঘুমিয়েছিল কাল যে মাটির ঘরে, আর সেখানে নদীর পানি রঙ্গের খেলা করে, সাত পুরুষের স্মৃতির মতন নাইকো কিছু আর, নদীর জলে বাসছে তাদের গুর খবরের হার, নদীর জলে হার ফেলে কেউ বক্ষে তুলে নিও গুর হারা মোর মায়ের আবার দাফন করে দিও, কাল যেখানে থাকতো বাধা আমার বলত গাবি, আর সেখানে ভানের ঝোলে ভাসছে হাবি ছাবি, তাদের সাথে যদিও আমার রক্ত বাঁধন নাই, তবু ওরা ছিল আমার ভগ্নি এবং আমার ভাই, আমার সুখে হাসত ওরা কাঁদত আমার দুঃখে, নিজের বাসুর উপোস রেখে দুধ দিত মোর মুখে, হাসি মুখে আমার সাথে টানত ওরা হাল, ভাইয়ের মতোই সঙ্গ দিয়ে আসছে চিরকাল, আমার রেসুক হয়নি হজম পদ্মা নদীর চোখে, আঘাত করে আমাদের এই ভাই বাঁধনের এই মুখে, হঠাৎ দেখি তার আঘাতে উঠুন গেছে পেটে, প্রাণ বাঁচাতে দিলাম ওদের ঘলার দড়িকে, নদীর জলে বাসিয়ে দিয়ে সাত জনমের বাঁধন, অবাক চেয়ে শুনছি তাদের হাম্বা সুরের খাদন, বিদায় খাদন খাদে ওরা আমার দিকে চাহি, আমিও খাদি কান্না ছাড়া কিচ্ছু করার নাই, জানি না আজ কোথায় ওরা মরল নাকি আছে, কোথায় পাবো তাদের কবর সুধাই বাঁকার কাছে, নদীর জলে পাও যদি কেউ তিনটি বলদ গায়, বুঝে নিও এরা আমার হারানো দুই ভাই, ভিনয়ে করে বলছি তোমার পা ঝুরিয়ে ধরে, একটু তাদের থাকতে দিও তোমার গোয়াল গড়ে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।